ওয়েলকাম টু মাই পেট বার্ড চ্যানেল। পেট বার্ড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শীতের সিজন এসে গেছে। শীতের সিজনে সাধারণত আমরা যারা লাভবার্ড, তারপরে বাজিগর, কোকাটেল যেগুলি আমরা পুষি না কেন, ঠান্ডাজনিত সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। তো আমরা 7টি টিপস আপনাদেরকে দিব, সেটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনার পাখি ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্ত থাকবে। তো চলুন দেখা যাক কী সেই 7টি পদক্ষেপ যেটা নিলে আপনার পাখির ঠান্ডা লাগবে না। আপনি বেলকনিতে পাখি রাখেন, কেউ রুমের মধ্যে রাখেন, আবার কেউ বড় এভিয়ারিতে রাখেন, যেখানে আপনি রাখুন না কেন, ঠান্ডা প্রতিরোধ করার জন্য কিছু না কিছু ব্যবস্থা আপনাকে নিতেই হবে। তো চলুন দেখা যাক আমরা কোন 7টি বিষয় অবলম্বন করেছি যে এর জন্য পাখির ঠান্ডার সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। তো চলুন দেখা যাক। নাম্বার 1, টেম্পারেচার মেনটেনেন্স, তাপমাত্রা নিয়ন্ত্রণ। তাপমাত্রা নিয়ন্ত্রণটা হচ্ছে শীতকালের দিনে বাইরের টেম্পারেচার অনেক কম থাকে, সেজন্য আমরা যদি এভিয়ারি বা ব্যালকনি বা রুমে যেখানে আমরা রাখি না কেন একটা চট বা সুতি কাপড় দিয়ে যদি আমরা ঢেকে রাখি, তাহলে বাইরের টেম্পারেচার থেকে খাঁচার টেম্পারেচার বা রুমের টেম্পারেচার অনেকটা কমিয়ে আনা সম্ভব। এছাড়া আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ফিলামেন্ট বাল্ব ব্যবহার করতে পারি। ফিলামেন্ট বাল্বে অনেক তাপ উৎপন্ন হয়, সেটা দিয়েও টেম্পারেচার নিয়ন্ত্রণ করা সম্ভব। নাম্বার 2, ওয়াটার ফিল্টার, ওয়াটার চেঞ্জ, পানি পরিবর্তন। পানি পরিবর্তনটা হচ্ছে আমরা প্রতিদিন যে পানি খেতে দেই, সারা রাত্র বসে সেটা ঠান্ডা হয়ে থাকে এবং সকালবেলা উঠে ওরা সিড মিক্স খাওয়ার পরেই প্রথমত পানি পান করে। তাই যতদূর সম্ভব আপনি চেষ্টা করবেন প্রতিদিন সকালে উঠেই আপনার পানির ফিল্টারটা চেঞ্জ করে ফেলতে, কারণ ঠান্ডা পানি খেলে ওদের ঠান্ডা লেগে যাবে। তাই অবশ্যই আপনি প্রতিদিন পানির ফিল্টারটা চেঞ্জ করে রাখবেন। নাম্বার 3 হচ্ছে যেটা ট্রে পরিষ্কার করা। ট্রে পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এটা শীত হোক আর গ্রীষ্ম হোক, সব সিজনে আপনি ট্রে চেঞ্জ করবেন। ট্রেতে ওদের স্টুল থাকে, শীতকালে ফাঙ্গালের পরিমাণ বেশি হয়, তাই যেটা হয় আর কি, ওরা ট্রেতে যে ময়লা আবর্জনা পড়ে তার মধ্যে থেকে খাবার তুলে খায় এবং এতে ওদের নানা রকম অসুবিধার সৃষ্টি হতে পারে ফাঙ্গাল ব্যাকটেরিয়া খাওয়ার পরে। তাই অবশ্যই আপনি ট্রেটা সময় মতো পরিষ্কার রাখবেন। দেখুন এই পাখিটা সিড মিক্স খাওয়ার পরেই সে কিন্তু পানি পান করে নিয়েছে। নাম্বার 4 যেটা হচ্ছে ফুড মেনুর পরিবর্তন বা ফিউ চেঞ্জ ইন ফুড মেনু। এই যে শীতের সিজন আসতেছে, শীতের সিজনে ফুড মেনুর কিছুটা পরিবর্তন আপনাকে আনতে হবে। যেমন ধরুন আপনি সাধারণত চীনা কাউন বা সূর্যমুখী বীজ নানা রকমের সিড মিক্স আপনি দিয়ে থাকেন, বা অনেকে গম সিদ্ধ করে দেন, যেটাই আপনি দেন না কেন সিড মিক্স যেটা আপনি দিবেন তার মধ্যে হচ্ছে সূর্যমুখী বীজটা আপনাকে রাখতে হবে। সূর্যমুখী বীজটা পরিমাণে আগের থেকে একটু বাড়াতে হবে। এটা বাড়ালে সুবিধা হচ্ছে যে এতে ওদের শরীরে তাপ উৎপন্ন হয় সূর্যমুখী বীজে। তাই এই পরিবর্তনটা আপনাকে অবশ্যই আনতে হবে। সিড মিক্সের মধ্যে সূর্যমুখী বীজ বা তিসি বীজ যেটা আছে সেটা আপনি একটু বেশি পরিমাণে প্রোভাইড করবেন। নাম্বার 5, ড্রাই সিড মিক্স ইনটু দ্য সান, অর্থাৎ আপনি যে সিড মিক্স অথবা চীনা বা কাউন যেটা আপনি খাওয়াচ্ছেন সেটা বাজার থেকে কিনে আনার পর আপনি অবশ্যই সেটা রোদে শুকাবেন। আমরা দেখা যায় 5 কেজি 7 কেজি বা 10 কেজি সিড বা সিড মিক্স বা চীনা বা কাউন কিনে থাকি, এনে অনেকেই সেটা পলিথিন বন্দি করে রেখে দেই আর সেটা ধরার প্রয়োজন বোধ করি না। কিন্তু এটা করা যাবে না, কারণ শীতকালে ফাঙ্গালের আক্রমণ হতে পারে। তাই মাঝে মাঝে আপনাকে সেটাকে রোদে শুকিয়ে করকরা ঝরঝরা করে নিতে হবে। নাম্বার 6 যেটা হচ্ছে গোছলের ব্যবস্থা। প্রথমত আপনার বার্ডকে যদি রোদ না লাগে তাহলে আপনি খাঁচা সহ বাইরে নিয়ে কিছুটা রোদে বার্ন করুন, তারপর ওদেরকে গোছলের জন্য আপনি পানি দেন। পানি দিলে কি হবে, রোদে ওদের হট হওয়ার পর শরীরটা ওরা পানিতে
গোসল করে নেবে। গোসল অত্যন্ত একটা জরুরি বিষয়। শীতকালে দেখুন আমাদের শরীরে কেমন একটা বিচ্ছিরি পরিবেশ সৃষ্টি হয়, যে আমাদের শরীর টান টান হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। গোসলটা একটা ঔষধের মতো কাজ করে, তাই অবশ্যই আপনি ওদেরকে গোসলের পানি দেবেন। মন চাইলে ওরা গোসল করবে, মন না চাইলে গোসল করবে না। এরপর যেটা 7 নম্বর হচ্ছে আপনার টি টাইপ ড্রিঙ্ক। টি টাইপ ড্রিঙ্ক আপনি এটা দিতে পারেন, সেটা হচ্ছে আপনার পেয়ারা পাতা বা নিম পাতা অথবা লবঙ্গ, আদা, এগুলো আপনি সহকারে পানিতে ফুটিয়ে একটা চায়ের মতো তৈরি করবেন, সেটা আপনার পাখিকে প্রোভাইড করতে পারেন, যেটা অত্যন্ত উপকারী। আমরা জানি লবঙ্গ হচ্ছে ইমিউনিটি বর্ধক, যা শরীরের ইমিউনিটি বৃদ্ধি করে থাকে। অবশ্যই আপনি লবঙ্গ দিতে পারেন, এটা পাখির জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। এছাড়াও আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার পানির ফিল্টারে কয়েক ফোঁটা মধু মিক্স করে আপনি দিতে পারেন, সেটাও পাখির জন্য গা গরমে অত্যন্ত সহযোগিতা করবে। সেটা খুবই ব্যয়বহুল হবে, তবে যারা বাণিজ্যিকভাবে পাখি পালেন তাদের পক্ষে এটা দেওয়া সম্ভব নাও হতে পারে, কারণ আমরা নিজেরাই খাঁটি মধু খেতে পাই না, তারপর পাখিকে দিব কোত্থেকে ভাই বলেন? এটা আশ্চর্য কথা বললে হবে নাকি? যেটা হোক, আপনাদের কাছে আশ্চর্য মনে হতে পারে, যে শখের বসে দু একটা পালেন তার জন্য এটা সম্ভব। এছাড়া আপনি যেটা করবেন, শাক সবজি যখন আপনি প্রোভাইড করবেন ফ্রিজ থেকে বের করে সরাসরি দিয়ে দেবেন না, কারণ ফ্রিজে জিনিসপত্র অনেক ঠান্ডা থাকে, সেটা আমরা নিজেরাই খেলে অসুবিধা হয়ে যায়। অবশ্যই পাখিরও তো একটা জীবন নাকি, ওদেরও তো একটা ভালো মেনটেনেন্স দরকার। সেক্ষেত্রে আপনি ফ্রিজ থেকে বের করে টপ করে দিয়ে দেবেন সেটা সম্ভব না। প্রয়োজন হলে একটু গরম পানিতে চুবিয়ে তারপর আপনি দিয়ে দিন, এতে অনেক উপকার হবে। ফাঙ্গাল থাকলে সেটাও মরে যাবে এবং নর্মাল টেম্পারেচার জিনিসটা চলে আসলো। তো এই সব বিষয়গুলো যদি আপনি অবলম্বন করেন, অবশ্যই আপনার পাখি শীতকালে সুস্থ থাকবে। সাধারণত আমাদের গরমকালে পাখির কোনো অসুখ বিসুখ হয় না, সাধারণত শীতকালেই এর অসুখ বিসুখ বেশি হয়ে থাকে। কারণ অসুখ বিসুখ বলতে একটাই, ঠান্ডা লাগা, সর্দি লাগে এবং নিউমোনাইটিস, এই ধরনের ডিজিজ এদের হয়ে থাকে। এছাড়া এই বাজিকর, কোকাটেল, লাভবার্ড তেমন কোনো রোগ ব্যাধি আমরা দেখতে পাই না। তো ধন্যবাদ সবাইকে। এছাড়া